হাই বন্ধুরা, আসসালামু আলাইকুম। আমি মোহাম্মদ মেহেদি হাসান হেলাল, এমডি হেলাল ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আজ আপনাদের সামনে একটি নতুন কাজ নিয়ে আসছি। স্যামসং V96 প্রবলেম। মোবাইল চার্জ দিলে মোবাইল অনেক গরম হয়ে যায় এবং একটি ব্যাটারি কানেক্টর ভাঙা। ভিডিও ছোট করার কারণে আমি স্ক্রুগুলো খুলে রাখছি। দেখুন, ভিডিও ছোট করার কারণে আমি খুলে রাখছি। এই যে চার্জিং পিনটা অনেক পুরাতন, আর এই যে ব্যাটারি কানেক্টর একটা ভাঙা। আমরা সর্বপ্রথমে ক্যামেরা দুটো খুলে নেব এবং এই ডাইসে বাঁধাবো। এই দেখেন, ডাইসে বাঁধাইছি। এখন হট গান দিয়ে এই চার্জার পিনটা তুলবো এবং বেশি হিট দেবো না, যার কারণে যেন মাদারবোর্ড, বেশি হিট দিলে মাদারবোর্ড পুড়ে যাবে, এদিকে খেয়াল রাখতে হবে। এই দেখেন, নতুন চার্জার পিন, সেম টু সেম। এই চার্জার পিনটা ওই জায়গায় লাগাবো। এই যে আমি একটু পেস্ট লাগাই নিচ্ছি, যে কোনো মাদারবোর্ডে হিট না লাগে, এই জন্যই পেস্ট লাগাই নিলাম। এই যে হিট দিছি, এই যে তুলছি। এখন আমি এই জায়গাটা সুন্দর করে রজন দিয়ে পরিষ্কার করে নেব। এই যে রজনের ভিতরে আয়রনটা শুকায়ে এখন ডাইসিতে খুলবো। খুলে এই দেখেন, সুন্দর করে লাইনটা ঝালাই করছি। এই দেখেন, সুন্দর করে আমি পাঁচটা লাইনে সুন্দর করে ঝালাই করছি। এখন আমি আবার ডাইসি বাঁধাইছি। এখানে এই বেসটা, যে এটা ব্যাটারি কানেক্টর, মাদারবোর্ডের জন্য হিট না লাগে, এটা হিট কম লাগে। এবং এই যে এখন হিট, এখন সুন্দর করে পরিষ্কার করা শেষ। এই জায়গা, এখন এই জায়গায় একটু হালকা করে রজন দিয়ে পরিষ্কার করে নেব। এই যে রজনের ভিতরে আয়রন সুপ দিয়ে এই যে বেস কিভাবে লাগাইতে হয় দেখেন। আসলে এটা ঝালাই দিয়ে দেবো। ঝালাই লাগছে, ইনশাল্লাহ ওকে। এখন আমরা একটা চার্জার কানেক্টর দিয়ে চেক করে দেখবো যে হচ্ছে কিনা। কুইক চার্জারে লাগাবো। এই যে কুইক চার্জারে লাগাইছি, দেখেন এই যে চার্জ শো করতেছে, চার্জ উঠছে, তার মানে লাইন এখন ইনশাল্লাহ ওকে।